না মামা 450 নিচে যাবো না। পকেটে আছে 700 টাকা, এত টাকা দিয়ে সিএনজিতে গেলে ডেট করবো কেমনে? ভাই ভাই আমাকে একটু জায়গা দেন ভাই, ভাই আমাকে একটু জায়গা দেন ভাই, ভাই একটু শোন না ভাই, একটু জায়গা দেন, আমাকে একটু জায়গা দেন ভাই। আজকে খবর আছে। সরি, রাস্তায় অনেক জ্যাম ছিল। এ আর নতুন কি? ধুরু, কি দুষ্টামি শুরু করছো? দেখতেছো না আশেপাশে মানুষজন। আসলেই তো অনেক মানুষ। এই চলো না অন্য কোথাও যাই। ঠিক আছে চলো। চলো। মা ফোন দিছে। হ্যাঁ মা। কিরে 3 ঘন্টার কথা বলে বের হইছিস বাসা থেকে, 5টা বাজে এখনো বাসায় ফেরার নাম নাই। এখন তুই বাসায় আসবি। আচ্ছা আসতেছি। কি হইছে? কি আর হবে, বাসায় যেতে হবে। বাসায় যেতে হবে মানে? তোমার আসার কথা ছিল কয়টায়, তুমি আসছো কয়টা? এতক্ষণ যার সাথে ছিল তার সাথে থাকো। সরি বলছি বাবু, একটু ওয়েট করো না একটু। আরে দাঁড়াও না। সরি না বলে এখন বাসায় কিভাবে যাব সেই ব্যবস্থাটা করো। না মানে বুঝছি, তোমাকে দিয়ে এটাও পসিবল না। আমার সব বান্ধবীর বয়ফ্রেন্ডদের অ্যাটলিস্ট একটা বাইক আছে, তোমার বাইক না থাকুক, একটু রেসপন্সিবল হও। সকালে তোমাকে বলছিলাম না ব্রেকআপের কথা, আমি না অনেক ট্রাই করছি, বাট ফাইনালি আমি বুঝে গেছি আমাদের না এভাবে আর হবে না। হ্যালো ম্যাডাম, আপনার আগে আসছি ম্যাডাম। সরি, আর হবে না। এই শোনো না, এখানে না অনেক মানুষ, বুঝছো? হ্যাঁ চলো অন্য কোথাও যাই। তাছাড়া বাসা থেকে তো 5টার আগে কেউ ফোনও দিবে না। আচ্ছা শুনো না, আমার সব বান্ধবীরা আজকে মাওয়া যাচ্ছে, চলো না আমরাও যাই। তো বাসা থেকে কিছু বলবে না? ডোন্ট ওয়ারি, আই উইল ম্যানেজ। ওকে, লেটস গো। উড়িয়ে ইচ্ছের বায়না ঘুড়ি আমরা, চলো